Calcalling TV brings to Kolkata and Agartala the best-in-class telemedicine services from the state-of-the-art Naruvi Hospital, Vellore, a licensee of Henry Ford Health Systems. Namaskar, shagot Calcalling TV te. Ami Tonuka. বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে নিম্নচাপ বুধবার যা আরও সুস্পষ্ট চেহারা নিয়েছে এখন বাংলাদেশের খুলনার কাছে অবস্থান করছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আজ বৃহস্পতিবার থেকে বাংলাদেশের উপকূলে হয়ে এ রাজ্যে দক্ষিণভাগের ওপর দিয়ে পশ্চিম দিকে চলে যাবে নিম্নচাপ এর জেরেই বাংলার দক্ষিণ ও পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস বুধবার থেকে একাধিক জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে কলকাতাতেও মুষলধারে বৃষ্টি হয়েছে গতকাল আজ সকাল থেকেই মেঘলা আকাশ দফায় দফায় বৃষ্টি হচ্ছে তাপমাত্রার পারদ কিছুটা নেমেছে দুদিন আগেও যে প্যাচপ্যাচে গরম ছিল তার থেকে রেহাই পেয়েছে শহরবাসী হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি হবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়েছে বাংলায় তার উপর মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর দিয়ে নিম্নচাপ বিহার ও ঝাড়খণ্ডের দিকে যাবে এর জেরে পশ্চিমের জেলাগুলি ভাসতে পারে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে পুরুলিয়া বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে এই তিন জেলায় 200 মিলিলিটারেরও বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে হাওড়া হুগলি পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বীরভূম ও পূর্ব বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর নদিয়া এবং মুর্শিদাবাদে শুক্রবার পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের উপকূলবর্তী এলাকায় অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়াও বইবে সমুদ্র উত্তাল থাকার কারণে আগে থেকেই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে রাজনীতি থেকে খেলার ময়দান বিনোদন থেকে অফবিট ট্রেন্ডিং নিউজ সব খবর সব দিকের খবর শুধুমাত্র ক্যালকলিং টিভির পর্দায় ফলো রাখুন আমাদের ফেসবুক পেজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন এবং সব খবর সবার আগে পেতে প্রেস করে দেবেন বেল আইকনটি সঙ্গে থাকুন ক্যালকলিং টিভির প্রাণের কলকাতা কলকাতার প্রাণ